যেহেতু এটা কিন্তু এমডিএফ এর ফার্নিচার না, এটা কিন্তু জার্মানি উডের ফার্নিচার। জার্মানি উডের ফার্নিচার। এই যে দেখেন, এটা কিন্তু অনেক স্পেশাল। জোরে ঘষতেছি, এই যে দেখেন, এটা হচ্ছে জার্মানি উড দিয়ে তৈরি করা। জার্মানি উড দিয়ে তৈরি করা। জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পানি কিন্তু মানে এই যে দেখেন জোরে জোরে ডলতেছে। হ্যাঁ, 30 বছর কালার গ্যারান্টি দিব, 30 বছর গুণের গ্যারান্টি। জার্মানি উডের যে কালার ভাই, এটা কিন্তু লাইফ টাইম। ভালোবাসার লাল গোলাপ বেডরুম প্যাকেজ সবাই কিন্তু ভাবিদেরকে কিন্তু গিফট করতে পারেন এই বেডরুম সেটটা। স্পেশালি কি বলবো, এদিকে মানে আপনি চোখই ফিরাতে পারবেন না, এমন সুন্দর একটা ডিজাইন করা। প্রত্যেকটা জায়গায় ভালোবাসা, আপনারা যেই জায়গায় তাকাবেন প্রত্যেকটা জায়গায় দেখেন লাভ দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে। খাট থাকবে, খাটের একটা সাইড বক্স, ভ্যানিটি থাকতেছে, টুল থাকতেছে, আলমিরা, শোকেস, ওয়ার্ড্রোব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এই যে শপে এটা আমি কি দেখতেছি ভাই, প্রত্যেকটা জায়গায় জায়গায় লাভ দিয়ে ডিজাইন করা, এইটার রহস্যটা কি ভাই? আসলে এই ডিজাইনের পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে এটা মূলত আমি আমার ওয়াইফকে উৎসর্গ করেছি। কারণ হচ্ছে দেখেন, আমরা সারাদিন কর্ম করি, সারাদিন বাইরে থাকি, আমাদের ফ্যামিলির মানুষজনরা আমরা ঠিকভাবে সময় দিতে পারি না। দেখা যাচ্ছে আমরা ছোট্ট একটা বিষয় আমরা মানতে নারাজ হয়ে যাই, কিন্তু আমাদের ফ্যামিলি পার্সন কিন্তু বিশাল বিসর্জন আমাদেরকে দিয়ে থাকে আমাদের জন্য, ঠিক আছে? তো আমার ওয়াইফের কথা চিন্তা করেছি যে তাকে এরকম একটা জিনিস উপহার দিব, যে সে যাহাতে আমার প্রতি মানে কোনো ধরনের মনমালিন্য যদি হয়ও, অন্তত পক্ষে আমার উপহার সামগ্রী দেখে তার মনটা সবসময় যাতে ভালো থাকে। কারণ সারাদিন ভাই কাস্টমারদের সেবা নিয়ে নিয়োজিত থাকি। যেমন সকাল 10টা বাজে আসি, রাত্রেবেলা 10টা বাজে, কোনো সময় এখন ভিডিও শুট করতেছি রাত্র বাজে 2টা। তো কোনো সময় যাওয়া হয় না। তো দেখা যাচ্ছে এত স্যাক্রিফাইস। তো যদি একটু রাগগোষ আমার প্রতি থাকে, হয়তো বা আমার উপহার সামগ্রীগুলো যদি তার চোখের সামনে ভাসে, তাহলে হয়তো বা মানে একটা ভালোবাসাটা আরো বাড়তে পারে। এবং ভালোবাসার যে প্রতীক সেটা হচ্ছে লাভ। লাভটা হচ্ছে প্রতিটা ভালোবাসার প্রতীক। ওই কথাটা আমি চিন্তা করে আমি মূলত এই বেডরুম সেটের ডিজাইনটা করেছি। এবং এই বেডরুম সেটটা ইতিমধ্যে বাজারে আমি ছেড়েছি। আমাদের কাছ থেকে যারা পাইকারি প্রোডাক্ট নেয় অনেকে এই পর্যন্ত নিয়েছে, বাট আমি অনলাইনে এখনো দেই নাই, আজকে ফার্স্ট দিচ্ছি। তো এই হচ্ছে মূল কাহিনীটা। কারণ আমিও দর্শকদেরকেও বলবো যে যারা বেডরুম সেট নেওয়ার আগ্রহী তারা এটা নিতে পারেন। কারণ হচ্ছে দেখেন, আমরা পুরুষ মানুষ সবসময় বাহিরে থাকি, সারাদিন ব্যস্ত থাকি, ঠিক আছে? তো আমাদের ফ্যামিলির মানুষরা কিন্তু আমাদেরকে পায় না ওরকম। আমাদের যদি ওরকম কিছু উপহার তার চোখের সামনে সবসময় থাকে, হয়তোবা সেটার উসিলায় হইলেও মানে ভালোবাসা সৃষ্টি হতে পারে, তার প্রতি আত্মবিশ্বাস বাড়তে পারে। কারণ এখন কিন্তু ছোট ছোট বিষয় মানুষের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়ে যায়। ফর এক্সাম্পল, যখন মনে করেন আপনার ভাইয়ার সাথে রাগ থাকবে, যদি ভ্যানিটির সামনে যায়, এই ভালোবাসার প্রকৃতি দেখলে হয়তো মনে পড়বে যে এটা তো আমার হাজবেন্ড আমাকে গিফট করছে। সে যদি আমাকে ভালো না বাসতো, তাহলে এরকম লাভ আকৃতির জিনিসটাই বা আমাকে কেন দিবে? অন্যরকম হইতে পারতো। তারপরে ধরেন খাটে যাইবো, যে কোনো এই বেডরুম সেটটা তো এটা শুধু বেডরুমে না, ড্রয়িং রুমে, সব জায়গায় পুরো বাড়ির মধ্যেই থাকবে ছড়ায় ছিটে। তো দেখা যাচ্ছে যেখানেই তাকাবে লাভ আকৃতি অ্যাটলিস্ট চোখে পড়বে প্রত্যেকটা জায়গায় দেখেন। হ্যাঁ, যদি খাটে তাকানোর পরে যদি ওই রাগটা না কমে, তাহলে গ্লাসে তাকাবে, গ্লাসে না তাকালে রাগ না কমালে আলমারি তাকাবে। এক জায়গায় একটা মানুষের কিন্তু রাগ কয়বার থাকে? 2-3 বার, লাস্টের দিক দিয়ে কিন্তু রাগ ভাঙে। তো আমি বলতে পারি যে ভাইয়ারা ট্রাই করে দেখতে পারেন। এটা আসলে কোনো পাম্প টাম কোনো কিছুই না, এটা মূলত ওই হিসাব করে আমি বানাইছি। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। যে আমার মনে হয় যে এটা একটা ভাবির জন্য ভাইয়াদের পক্ষ থেকে একটা বেস্ট গিফট হইতে পারে। ভাই আপনার কথা শুনে ভাই বেডরুম সেটটা আমার অনেক ভালো লাগলো ভাই। কারণ আমারই তো ভাই গিফট করতে ইচ্ছা করতেছে ভাই। হ্যাঁ অবশ্যই। কারণ দেখেন, প্রবাসী ভাইয়েরা কিন্তু দেশের বাইরে থাকে। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা পয়সা কামায়, আপনার বিদেশ থেকে টাকা পাঠায়, কিন্তু ভালোবাসা কিন্তু ওইভাবে পাঠায়। সেই ক্ষেত্রে ভাবিরা কিন্তু দেখা যাচ্ছে বাড়িতে থাকে। আচ্ছা, ভাইয়াকে কিন্তু সেটা মিন করি মানে বলেছি আর কি। ভাইদেরকে মনে রাখার জন্য বা মনে করার জন্য জি এই বেডরুম সেটটা কিন্তু আপনারা গিফট করতে পারেন। বেস্ট হতে পারে এটা বেস্ট হতে পারে। কারণ টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, ভালোবাসা ছোট ছোট জিনিস থেকে আদায় করে নেওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আসলে এখানে আমার অনেক সময় আমি একটু আবেগী টাইপের লোক, মানে কথা বললে অনেক কথা বের হয়ে যায়। মনে কিছু নিবেন না, যদি কথায় ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বেডরুম সেটটা আমি দেখাই। প্রত্যেকটা জায়গায় ভালোবাসা, আপনারা যেই জায়গায় তাকাবেন প্রত্যেকটা জায়গায় দেখেন লাভ দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে। ঘরের ভিতরে যদি এরকম একটা বেডরুম সেট রাখে, মানে দেখলেই কিন্তু ভালো লাগার একটা বিষয় চলে আসে। সেক্ষেত্রে কিন্তু যারা শৌখিন মানুষ আছে তারা কিন্তু আপনারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারেন। প্রথমত হচ্ছে এই বেডরুম সেটের থাকতেছে একটা কিং সাইজের বিশাল বড় একটা খাট থাকতেছে, একটা খাট থাকবে, এবং হচ্ছে কি খাটের একটা সাইড বক্স থাকতেছে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকতেছে, একটা ভ্যানিটি টুল থাকতেছে, একটা আলমিরা থাকবে, একটা শোকেস থাকবে, এবং একটা ওয়ার্ডরোব থাকবে। খাটটা যদি দেখাই ভিউয়ার্স, দেখেন এইটা কিন্তু খাটের হেড সাইডটা, আর এই যে হেড সাইডের মাঝখানে দেখেন লাভ, মানে লাভ কি বলবো, এদিকে মানে আপনি চোখই ফিরাতে পারবেন না, এমন সুন্দর একটা ডিজাইন করা। এবং দুই পাশে দেখেন মিরর দেওয়া আছে। আকৃতিটা এটার যে কালারটা, আমি একটা কথা বলে নেই, আর একটা কথা
সেটা হচ্ছে যে এই ফার্নিচারটা কিন্তু আমাদের মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা হয় নাই, এটা হচ্ছে জার্মানি উড দিয়ে তৈরি করা। জার্মানি উড দিয়ে তৈরি করা? জি, আপনারা ইতিমধ্যে জানেন যে কাসপুর ফার্নিচার কিন্তু বেশ কয়েকটা বেডরুম সেট জার্মানি উডের নিয়ে আসছে। জার্মানি উডের জিনিসটা হচ্ছে আপনি সেগুন কাঠের বিপরীত। ধরেন এরকম একটা বেডরুম সেট যদি আপনি নেন চিটাগং সেগুন কাঠ দিয়ে, অলমোস্ট আপনার 12-13 লক্ষ টাকার মতন লাগতে পারে, ঠিক আছে? তো আপনার দেখা যাচ্ছে সবার কিন্তু এত বড় বাজেট নাই, শুধুমাত্র একটা খাট নিতেই 3 লাখ টাকার উপরে লাগতে পারে। আমি কিন্তু অলরেডি ভিডিও করছি, আপনি যেহেতু ব্লগ করেন আপনি জানেন ভাই। তো দেখা যাচ্ছে আপনি যদি এই বেডরুম সেটটা নেন, আপনি ধরেন 1 লক্ষ বা 1 লক্ষ টাকার মধ্যে যদি নেন, আপনি আপনার সুবিধা যেটা হচ্ছে এই বেডরুম সেটটা নেওয়ার পরে যে টাকাটা থাকতেছে সেই টাকাটা আপনি অন্য একটা কাজে লাগাইতে পারতেন। এবং এই বেডরুম সেটটা আমরা একবার স্টেমে যদি বলেন লিখিত গ্যারান্টিও দিয়ে দিব, 30 বছর কালার গ্যারান্টি দিব, 30 বছর গুণের গ্যারান্টি দিব। কারণ এটা হচ্ছে জার্মানি উডের যে কালার ভাই, এটা কিন্তু লাইফ টাইম। এটা কিন্তু ন্যাচারাল কালার, সেগুনের বাপ বলতে পারেন, সেগুনের বাপ বলতে পারেন। কারণ সেগুন কাঠ 20 বছর 30 বছর পরে ঘুনে ধরার সম্ভাবনা আছে, এটা লাইফ টাইম ঘুনে ধরবে না, বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, মেইন সমস্যা যেটা। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত এই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এই খাটের উচ্চতাটা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি। 5 ফিট 8 ইঞ্চি হবে উচ্চতা, 7 থেকে 8 ইঞ্চি হবে। আমার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, আমার থেকে উচ্চতা কিন্তু বেশি আছে, অনেক বেশি আছে। দেখেন এই হচ্ছে খাটটা। তো খাটের পাশাপাশি থাকতেছে একটি সাইড বক্স, থাকবে। সাইড বক্সের পাশাপাশি থাকতেছে একটি ভ্যানিটি থাকবে। ভ্যানিটিটা কিন্তু বিশাল বড়, এইটা বিশাল বড় এবং লাভের ডিজাইনটা দেখেন না, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু। এবং প্রতিটা জিনিসের মধ্যেই কিন্তু ভেলভেটটা রাখা হয়েছে, ভেলভেট রাখা আছে প্রত্যেকটা। এবং এই ভ্যানিটির যে ডয়ারগুলোর মধ্যে কিন্তু যে ধরনীটা, সেটা কিন্তু আমাদের লাভ আকৃতির মধ্যেই করা রাখা হয়েছে। মানে লাভ ধরে টান দিবেন, ডয়ার চলে আসবে, ডয়ার চলে আসবে। এই যে হচ্ছে টুল, এটার সাথে একটা টুল আছে, এটাতে ভেলভেট দেওয়া আছে। হ্যাঁ, এটা তো ভেলভেট দেওয়া আছে। আপনি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে এইখানে বসে আপনার সাজুগুজুর কাজটা সেরে নিতে পারবেন, অনেক সুন্দর লাগে। এই হচ্ছে আপনার এই ভ্যানিটি প্লাস টুল। তারপরে থাকতেছে আলমিরা, এবং আলমিরার ইউনিক সাইডটা হচ্ছে আলমিরার যে ধরনীটা, এটাও কিন্তু লাভের মধ্যেই দেয়া হয়েছে। ভাই এটা আমার কাছে লাগতেছে যে পরিদের পাখা যেরকম লাগে না ভাই, মানে ওইরকম, মানে পরিদের পাখা আপনি এই জায়গায় লাগাই। হ্যাঁ, মানে একটু ইউনিক হয়েছে আর কি। এই যে দেখেন, এই যে দেখেন, লাভ ধরে টান দিবে, পাল্লা খুলে যাবে। হ্যাঁ জি, এখানে কিন্তু সবকিছু আছে, আপনার শাড়ি গার্ড, সব ধরনের ডয়ার, শার্ট হ্যাঙ্গার, এভরিথিং, ম্যাগনেট আছে, আপনার এভাবে চাপ দিলে লেগে যাবে। হ্যাঁ, সবকিছু করা আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আবার লক লাগায় রাখতে পারবেন, এখানেও ভেলভেটটা আছে। এবং কানিশটা দেখেন, কানিশের জালিটা কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ, ইউনিক ডিজাইন করে একেবারে। হ্যাঁ, এটা কিন্তু উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 3.5 ফিট। হ্যাঁ, এবং আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে জার্মানি উডের চিনার উপায়টা হচ্ছে এই যে ফাইবারটা দেখতেছেন, এটা কিন্তু একেবারে হাতে স্পর্শ করলে ধরা যাবে, এবং এটা কিন্তু ন্যাচারাল। এই যে ফাইবারগুলো হাতে কিন্তু বাজে, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল কোনো ফাইবার না, মেইন কিন্তু ফাইবার একেবারে। এই যে দেখেন, এগুলো কিন্তু নখ দিয়ে জোড়া খোঁচাইলে কিছু হবে না। আচ্ছা, এটা হচ্ছে মূলত এটা ন্যাচারাল কালার, যার কারণে এই কালারটা নষ্ট হয় না। যেমন এমডিএফ হয় কি, দেখা যাচ্ছে একটা স্ক্র্যাচ পড়লে, আঘাত পড়লে স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে, কিন্তু এটাতে এটা হয় না। এটা হচ্ছে জার্মানি উডের সুবিধা আর কি। তো আলমিরার পাশাপাশি থাকতেছে একটি শোকেস থাকবে। জি, শোকেসটা হচ্ছে 2 পার্টের, ক্যারি করার জন্য সুবিধা হবে। পাশে 5 ফিট উচ্চতা, 7 ফিট। এটাও সেম কানিশ, সেম নকশা করা হয়েছে, সেম আদলে নকশা, ডিজাইন লাভ। মানে এবং নিচের তিনটা ডিজাইনটা দেখেন না, তিনটা যে এখানে পাল্লা দেওয়া আছে, লাভগুলো দেখেন 3D এর মতো লাগতেছে ভাই, এত সুন্দর করে ভাই ডিজাইনটা করা দেখেন। এটা যতটুকু সুন্দরভাবে করা যায় ওইভাবে করার চেষ্টা করেছি, কারণ যেহেতু আমার নিজের আপন মানুষকে উৎসর্গ করব, একটু স্পেশাল ভাবেই করতে হয় আর কি। আচ্ছা, সবাই কিন্তু ভাবিদেরকে কিন্তু গিফট করতে পারেন এই বেডরুম সেটটা স্পেশালি। আমি আমার নিজের বাসায় নিয়ে যাব আর কি। আচ্ছা ভাই, আমার তো নিতে ইচ্ছা করতেছে ভাই, এত সুন্দর একটা বেডরুম সেট। জি, এটা আমাদের নতুন একটা রুমের মধ্যে আর কি এটা করব। আর এটা আমাদের দর্শক ভাইরাও যারা অর্ডার দিবে তারা পাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে সবাই পাবে তো ভাই, নাকি আপনি নিয়ে যাবেন? না, এটা যেহেতু ভিডিও দেখাচ্ছি অবশ্যই দিব ইনশাআল্লাহ। আচ্ছা, সবাই অর্ডার করে নিতে পারবে, আমি উদ্বোধন করব আর কি আগে। আচ্ছা, তো এই হচ্ছে ওয়ার্ডরোবটা দেখেন, এই হচ্ছে ওয়ার্ডরোবটা কিন্তু সেম আপনার এই জার্মানি উডের মধ্যেই করা হয়েছে। এবং হচ্ছে কি টোটাল প্রোডাক্টের ডিজাইনটা একই ডিজাইনের মধ্যে করা হয়েছে, এবং কালার ফিনিশিং এভরিথিং সবকিছু একই রকম আছে। আমি আশাবাদী ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা যারাই নেবেন, আমার মনে হয় না কোনোভাবে ঠকবেন। এবং এই যে বললাম আমরা একটা কথা বড় গলায়, যে সেগুন কাঠের বাপ, এই কথাটা কেন বলেছি, এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করলে বুঝতে পারবেন। কারণ আমরা একটা ফার্নিচার থেকে এক্সপেক্ট করি অন্ততপক্ষে 15-20 বছর এই ফার্নিচারটা আমাদেরকে সার্ভিস দিবে, এটা আমরা এক্সপেক্ট করি। আমাদের শোরুমের বয়স হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের 14 বছর। তো যেহেতু আমরা এত বছর ধরে ব্যবসা করতেছি, স্বাভাবিক ব্যাপার আমরা উল্টাপাল্টা কথা বলে মাল বিক্রি করবো না আপনাকে। আপনার যদি আপনার 20 বছর এক্সপেক্ট থাকে, আমি বলবো যে আপনি এটা 30-40 বছরে কিছু হবে না, ঠিক আছে? বরঞ্চ আপনি এই টাকা, অল্প টাকা দিয়ে বেডরুম সেট নিয়ে বাকি যে টাকাটা আপনি
বাজেট রেখেছিলেন সেগুন কাঠ বা আকাশি কাঠ দিয়ে বানাবেন, সেই টাকা দিয়ে একটা জায়গা কিনেন, আপনার একটা সম্পদ বেড়ে যাবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমার কথা। এবং টোটাল যে প্রোডাক্টটা, একটা কালার কখনো নষ্ট হবে না, নরমাল কোনো গ্লাসের পানি, জগের পানি পড়লে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তাহলে এখন আমরা লাইভ দেখতে চাই যে পানি একটু দিয়ে দেখান আমাদের। হ্যাঁ, আমি একটু দেখাই, আমি পানি দিয়ে এভাবে তো পানি দিয়ে আজকে পানি দিয়ে একটু ঘষে দেখাই। এই যে দেখেন, দিয়ে দেখান পানি দিয়ে। যেহেতু এটা কিন্তু এমডিএফ এর ফার্নিচার না, এটা কিন্তু জার্মানি উডের ফার্নিচার। জার্মানি উডের ফার্নিচার। এই যে দেখেন, এই যে অনেক স্পেশাল, জোরে ঘষতেছি। এই যে দেখেন, এগুলো কিচ্ছু হবে না, কারণ এগুলো কিন্তু কালার না, আসলে এগুলো কিন্তু কালার না। এই যে আমি আরেকটার মধ্যে দেখা, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পানি কিন্তু মানে এই যে দেখেন জোরে জোরে ডলতেছে। হ্যাঁ, এটা মূলত আসলে কি ভাই, এই ধরনের পানিতে সমস্যা হয় না। গ্লাসের পানি, জগের পানি কিংবা ফ্লোর মুছতেছেন, এই ধরনের পানিতে সমস্যা হয় না। নিচের যে কাঠগুলো দেয়া হয়েছে, এটা হচ্ছে কি আপনার গর্জন কাঠ দেয়া হয়েছে। গর্জন কাঠ দেওয়া? হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেমগুলো দেখতেছেন, এটা গর্জন কাঠ। তার মানে ভাই প্রত্যেকটা জায়গায় স্পেশাল। অনেকে কিন্তু মেহগনি কাঠ দিয়ে করে, সেক্ষেত্রে আপনি কিন্তু গর্জন কাঠ দিয়ে করেছি। আপনার হচ্ছে কি এগুলা সমস্যা হতে পারে আপনার যদি বন্যা হয়, পানিতে এরকম 2-4-5 দিন ধরে তলিয়ে আছে, বা আপনার ছাদ ফুটা, দেয়াল ড্যামেজ, অনবরত 24 আওয়ার্স পানি পড়তেছে, তখন এর প্রোডাক্টের সমস্যা হবে। কারণ পানি পড়তে পড়তে কিন্তু পাথরও ছিদ্র হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে লোহার ফার্নিচার হলেও ভাই নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি সেটা অস্বীকার করতে পারবো না। আপনি সেগুন না আরো বড় কিছু নিলেও এটা নষ্ট হবে। কিন্তু অনেকে দেখা যাচ্ছে লোকাল প্রোডাক্টের সাথে মিলায়। কাশপুর ফার্নিচার আসলে অল্প বাজেটের মধ্যে প্রোডাক্ট দিলেও ভালো বেস্ট কোয়ালিটি কিছু দেয়। এই ফার্নিচারটা হতে পারে আপনার ফ্যামিলির জন্য একটা বেস্ট গিফট। কোয়ালিটি এবং ডিজাইন এভরিথিং সবকিছু আমার যতটুকু বলার ছিল আমি তার চেয়ে বেশি বলেছি। বাকিটা আপনারা ডিসিশন নেবেন যে আমি আসলে কি বললাম, কি দিলাম, এটা আপনারা নিজেরা নিয়ে উপলব্ধি করে আপনারা জানাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই এই যে আকর্ষণীয় আজকে যে স্পেশাল একটা বেডরুম প্যাকেজ, এটার প্রাইসটা কত রাখতে? আসলেই এটা যদি মালয়েশিয়ান উডের হইতো তাহলে আমরা 70-75 হাজার টাকার মধ্যে দিয়ে দিতে পারতাম। আচ্ছা, যেহেতু এটা জার্মানি উডের, হ্যাঁ জার্মানি উডের বেডরুম সেটের প্রাইস একটু বেশি হয়, 20-30 হাজার টাকা দাম বেশি থাকে মালয়েশিয়ান উডের থেকে। ওকে, এটার যে প্যাকেজটা, এটা হচ্ছে আমাদের এই যে খাট, সাইড বক্স, আপনার ভ্যানিটি, টুল, আলমিরা, শোকেস, ওয়ার্ড্রোব, ম্যাট্রিক্স, চাদর, 2টা বালিশ, সব মিলে 11টা আইটেম আমি প্রাইস দিব 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা? জি। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি ডিসকাউন্ট করা যাবে? আসলে দেখেন ভাই, জার্মানি উডটা এখনো আমাদের দেশীয় ভাই বোনেরা অনেকে চিনে না, জানে না বিষয়টা। এই জন্য আমি অলরেডি জার্মানি উডের প্রাইসটা একটু কমিয়ে দিয়ে মনে করেন সবাইকে চিনানোর চেষ্টা করতেছি। তারপরও এখানে প্রাইস আসলে ওরকম একটা করি না আমি। তারপর আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো না, সমস্যা 1000 টাকা ডিসকাউন্ট ভাই, এটা হইতেছে না ভাই, আমার মানানসই হয় না ভাই। আচ্ছা, আপনি বিবেক করে বলে দেন, কারণ আমার কথা হচ্ছে যেহেতু ভালোবাসার উৎসর্গের একটা জিনিস, আচ্ছা যেহেতু গিফটের একটা মার্কেটিং, হ্যাঁ মার্কেটিং দামাদামি করতে চাচ্ছি না। আপনি আমার বড় ভাই, আপনি হিসাব বিবেক করে বলে দেন, কারণ আপনি জানেন যে আমি কিরকম প্রফিট করি। আপনি বিবেক করে বলে দেন, আমি ওটা ইনশাআল্লাহ মাথা পেতে নিব ইনশাআল্লাহ। না ভাই, আমি বললে আমি যদি 2000 টাকা বলে আপনি 2000 দিবেন, এটা পসিবল না। আপনি লাস্ট একেবারে আপনার সামান্য কিছু প্রফিট রেখে, প্রফিট তো অবশ্যই করতে হবে, সামান্য কিছু প্রফিট রেখে আপনি কিন্তু একেবারে প্রাইসটা বলে দিবেন, যাতে আমাদের যারা মূলত ফ্যামিলিকে অনেক ভালোবাসে, গিফট করতে পছন্দ করে, তারা যেন কিনতে পারে। সেক্ষেত্রে ভাই একেবারে প্রাইসটা বলে দেন। আচ্ছা, একেবারে ফুল এন্ড ফাইনাল 11টি আইটেম জার্মানি উডের আমার কাছ থেকে যদি নেন, প্রাইস পড়বে একেবারে 95,000 টাকা পড়বে। এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ মাত্র 95,000 টাকায় কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সব মিলিয়ে কিন্তু 11টা আইটেম থাকবে। আচ্ছা, 11টা আইটেমের বেডরুম প্যাকেজ, লাভ বার্ড বেডরুম প্যাকেজ, 11টা আইটেমের বেডরুম প্যাকেজ, ভালোবাসার লাল গোলাপ বেডরুম প্যাকেজ। বুঝতে পারতেছেন ভিউয়ার্স, আজকের এই বেডরুম প্যাকেজটা কিন্তু অনেক স্পেশাল। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বেডরুম প্যাকেজটা অর্ডার করতে পারবেন অনলাইনে, অথবা ভাইদের যে শপ আছে কাশপুর ফার্নিচার কিন্তু সরাসরি এসে কিন্তু আপনারা এই বেডরুম প্যাকেজটা অর্ডার করতে পারেন। আপনাদের শপে আসার অ্যাড্রেসটা একবার বলে দেন। আমাদের শোরুমের লোকেশনটা খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, কাশপুর চাঁদমল সিনেমা হলের ডান পাশে। এছাড়া গুগল ম্যাপে গিয়ে কাশপুর ফার্নিচার লিখে সার্চ দিলে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।